নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে আবারও একবার স্বাগত জানাই। বন্ধুরা, এটি একটি আনবক্সিং ভিডিও যা ফ্লিপকার্টে আমি অর্ডার করেছিলাম। এটি একটি মাইক্রোফোন মোটর ব্লগিংয়ের জন্য, যা আমি 483 রুপিসে আমি ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম। এটি হলো মাউনোর 400 লেভেলিয়ার মাইক্রোফোন। প্রথমে আমি মোটর ব্লগিংয়ের জন্য বয়া মাইক্রোফোন ইউজ করেছি, যা কোয়ালিটি খুবই ভালো ছিল, কিন্তু ওয়্যার লেন্থের কারণে আমি এটাকে রিপ্লেস করছি। তো চলুন আনবক্সিং করে আমরা দেখে নিই এর ভিতরে কী আছে, এর অডিও কোয়ালিটি কেমন সেটা টেস্ট করে আপনাদেরকে অবশ্যই জানাবো। তো চলুন আনবক্সিংটা আমরা চটপট সেরে নিই। তো আনবক্সিং করতে যাচ্ছি। সিল প্যাক যা ফ্লিপকার্ট থেকে এসেছে, এর ভেতরে খুলে দেখা যাক কী আছে। ভেতরে একটি প্যাকেট যা মাওনো লেখা প্যাকেট। তো এই হচ্ছে মাওনো 400 লেভেলিয়ার মাইক্রোফোন। মেনলি এর ওয়্যার লেন্থের কারণেই আমি একে অর্ডার করেছি। রিভিউ খুব ভালো ছিল। তো বাকিটা তো আমি অডিও রেকর্ডিং করার পরেই বুঝতে পারবো যে অডিও কোয়ালিটি কেমন আসছে। তো দেখে নেওয়া যাক এর ভিতরে আর কী কী দেওয়া আছে। প্যাকেট খুব সুন্দর সুন্দর একটি ব্যাগ দেওয়া আছে। এর ব্যাগের ভেতরে এই মাইক্রোফোন, যার ওয়্যার লেন্থ 2 মিটার। তো মেনলি এই কারণেই আমি অর্ডার করেছি যে সহজেই হেলমেটের মধ্যে এটাকে আমি রেখে আমি মোটর ব্লগিংয়ে অডিও রেকর্ড করতে পারবো। গুড আফটারনুন ফ্রেন্ডস। গতকাল যে মাওনো 400 যে লেভেলিয়ার মাইক্রোফোনটি কিনেছিলাম, তো সেটার অডিও টেস্ট করব বলেছিলাম। তো আমি ঠিক বুঝতে পারছি না কেমন রেকর্ডিং হচ্ছে। তো সেটা আমি ভিডিও এডিট করার সময় বুঝতে পারবো। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে অডিও কেমন আসছে। বয়া মাইক্রোফোনে যখন করেছিলাম তখন এর বেস খুব ভালো ছিল। এখন বুঝতে পারছি না এর বেস কেমন আসছে। তো আশা করি খুব খারাপ হবে না। তো আপনারা বলবেন কমেন্ট করে অডিও কেমন শোনা যাচ্ছে। তো আমাদের এই জার্নি প্রায় 65 কিলোমিটার জার্নি হতে চলেছে। এখন দুপুর 1টা বেজে 38 মিনিট। দুপুর 1টা বেজে 38 মিনিটে আমরা রওনা হয়েছি। তো বিশেষ কিছু কাজ আছে, তো সেই কাজগুলো সেরে আমরা আবার আজই ফিরে আসব।